ফ্রেন্ডস, আবার এসে গেছে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে। আমরা তো মাছ অনেক রকম খেয়ে থাকি, তো আজকে আমি কিভাবে মাছটা ভাজবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছের মধ্যে আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে সব কটা মাছের মধ্যে আমি 6 পিস মাছ নিয়েছি। মাছের মধ্যে সব মাখিয়ে নিয়েছি মশলাগুলো। চলো এবার মশলাগুলো মাখিয়ে আমি 10 মিনিটের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে চলো আমি তেলটা গরম করতে দিয়েছিলাম, এটা আমার অলরেডি গরম হয়েও গিয়েছে। তো আস্তে আস্তে আমি তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। চলো, তো দেখো মশলাটা দিয়ে আমার 1 পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি আর 1 পিঠ ভাজা হচ্ছে। তো একে একে এইভাবে মাছগুলো আমি সব তুলে নেবো, বেশি ভাজবো না, তাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। এইভাবে তোমরা একবার মাছ ভেজে মাছের ঝোল করে দেখো, জাস্ট ফাটাফাটি হবে। তো চলো একে একে সব মাছগুলো আমি তুলে দিই, তোমাদের দেখাচ্ছি। তো দেখো মাছগুলো আমার কি সুন্দর ভাজা হয়েছে, জাস্ট দারুণ লাগছে। তো চলো মাছগুলো সব কটা ভাজা হয়ে গেলে, আমার সব কটা মাছ একসঙ্গে ভাজা হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে আমি ফুলকপি আলুটা দিয়ে দিই। চলো, তো দেখো কড়াইয়ের মধ্যে আমি ফুলকপি আলু সব একসঙ্গে দিয়ে দিয়েছি, এটা ভাজা হোক। চলো তোমাদের মশলা কী কী এঁটে দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মশলার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নুন, হাফ চামচ হলুদ আর কাঁচা লঙ্কাটাও তোমার চিড়ে দিয়ে দিয়েছি। এবার ঝালটা যে যেমন খাবে সেই বুঝে ঝালটা দেবে। চলো আমার আলু আর ফুলকপিটা ভাজা হয়ে গেলে তোমাদের ঝোলটা কীভাবে বানাবো সেটাই তোমাদের দেখাবো। মাছ ভাজাটা তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার ঝোলটা কেমন হবে সেটাই তোমাদের দেখাবো। আর আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও, একটা প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো। চলো তোমাদের দেখাই আমার ফুলকপি আলুটা কীরকম ভাজা হলো। তো দেখো ফুলকপি আলুটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছি আলু ফুলকপির মধ্যে সব মশলাটা মাখিয়ে দিচ্ছি। তো চলো মশলাটা কষানো হোক, আমরা ফিরে আসছি। তো দেখো মশলাটা আমার কষানোর জন্য আমি ফিরে আসলাম। মশলাটা কেমন কষানো হচ্ছে দেখো। দেখো মশলাটা ভালো করে কষাচ্ছি, যে যাতে মশলাতে কাঁচা গন্ধ যেন না আসে, সেটার জন্য মশলাটাকে কষাচ্ছি। আর কেমন বসিয়েছিলাম, আর দেখো মশলাটার কালারও চেঞ্জ হয়ে গিয়েছে, দেখো কি সুন্দর কালার এসে গেছে। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখো আমার মশলাটা, তোমাদের সাথে কথা বলতে বলতে মশলার আমার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একদম আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। চলো আমার ঝোলটা বসে গিয়েছে, চলো আবার ফিরে আসছি। এবার মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে যাতে মাছটা ফোটে, মাছের মধ্যে যেন ঝাল নুন সব ঢোকে সেটাও দেখবো। এবং সব এইভাবে মিলিয়ে দিচ্ছি দেখো। এবার চলো আমরা ফিরে আসছি, ঝোলটা ফুটুক। আর এমনি কষাতে তো আলুটা আমার 90% সিদ্ধ হয়েই গেছে, এবার একটু ফুটলেই আমরা ঝোলটা নামিয়ে দেবো। আর আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও অবশ্যই, তাহলে আমার ভালো লাগবে। তো দেখো ঝোলটা আমার বসে গিয়েছে। তো দেখো ঝোলটা আমি বসিয়ে দিলাম, সব বসিয়ে দিলাম ঝোলটা। এইবার চলো একটু ফুটলেই ঝোলটা আমার রেডি হয়ে যাবে। তো চলো ঝোলটা ফুট ধরুক, আমরা ফিরে আসছি। আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। তো আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানিও, আর প্লিজ আমার পাশে থেকো, আমাকে ফলো করো। আজকের জন্য টাটা। আমার আজকে মাছের ঝোল একদম রেডি, আর শুকাবো না। দেখো আমার মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। আজকের জন্য টাটা।